প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এনটিভির প্রতিদিনের আয়োজন স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছি আমি ডাক্তার সানজিদা হোসেন। দর্শক, যে বিষয়টি নিয়ে আজ আমরা আলোচনা করব সেটি হচ্ছে স্লিপ অ্যাপনিয়া বা নাক ডাকার সমস্যা। এই বিষয়টি নিয়ে আলোচনার জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন যে বিশেষজ্ঞ অতিথি। চলুন পরিচিত হই তার সাথে। ডাক্তার মনিলাল আইচ লিটু 1966 সালে পিরোজপুর জেলায় জন্মগ্রহণ করেন। তিনি 1990 সালে ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর এমএস ডিগ্রি লাভ করেন। বর্তমানে তিনি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের নাক কান গলা ও হেডনেক সার্জারি বিভাগের বিভাগীয় প্রধান হিসেবে কর্মরত আছেন। আপনাকে স্বাগত জানাচ্ছি। এনটিভিকে ধন্যবাদ। স্যার, নাক ডাকার সমস্যা বা স্লিপ অ্যাপনিয়া একটা এমন একটি সমস্যা, এটি যে আসলে সমস্যা সেটি কিন্তু অনেকে জানে না। মনে করে নাক তো ডাকতেই পারে, নাক যেহেতু আছে ডাকবই। তো এই যে স্লিপ অ্যাপনিয়া বা নাক ডাকার সমস্যাটা আসলে সমস্যা কখন এবং সেটি কখন গুরুতর আকার ধারণ করে বলে বিশেষজ্ঞ হিসেবে আপনি মনে করেন? নাক ডাকার সমস্যাটি হচ্ছে যে দুই ধরনের নাক ডাকা থাকে। একটা হচ্ছে যে সিম্পল স্নোরিং, অর্থাৎ নাক দিয়ে বাতাস যেতে কিছুটা সমস্যা হয়, ঘর ঘর শব্দ হয় গলায় বা নাকের লেভেলে। আরেকটি হচ্ছে এটা স্লিপ অ্যাপনিয়া, অর্থাৎ এই ঘুমের মধ্যে নাক ডাকতে ডাকতে এক পর্যায়ে গিয়ে তার দম বন্ধ হয়ে যায়, আবার নতুন করে শ্বাস নেওয়া শুরু করে। তো যখন এটা তিনটা গ্রেড আছে, একটা মাইল্ড, মডারেট এবং সিভিয়ার। আপনি একজন মানুষের, পূর্ণবয়স্ক মানুষের আমরা ঘুমের যে টাইম সেটা ধরি 6.5 থেকে 7 ঘন্টা। এই 7 ঘন্টায় যদি 30 বারের বেশি 10 সেকেন্ড করে তার নাক ডাকার জন্য দম বন্ধ থাকে, তো সেটাকে আমরা বলি স্লিপ অ্যাপনিয়া। দ্যাট ইজ কমপ্লিটলি এ ডিজিজ। আচ্ছা। এবং যদি 15 থেকে 30 বার হয় সেটাকে আমরা বলি মডারেট। 30 বারের উপরে গেলে সেটা হবে সিভিয়ার। আর 5 থেকে 15-র মধ্যে হলে সেটা হবে মাইল্ড স্লিপ অ্যাপনিয়া। 5-এর নিচে থাকলে সেটা কোনো চিকিৎসার প্রয়োজন হয় না, তখন আমরা কিছু লাইফস্টাইল মডিফিকেশন দিই, তাতেই রোগী ভালো থাকে। কিন্তু রোগী নিজে তো বুঝতে পারছে না যে তার স্লিপ অ্যাপনিয়া আসছে, সে তখন মানে কোন সমস্যা বা কোন অভিযোগটা নিয়ে আপনাদের কাছে যায়? সাধারণত বেড পার্টনার যারা, অর্থাৎ যারা একই সাথে ঘুমায়, তারা আসলে কমপ্লেনটা করেন, অথবা রুমমেট অথবা একটা হাউসে থাকলে তারা কমপ্লেনটা নিয়ে আসেন। এবং ওই ব্যক্তি কিন্তু নিজেও এখন বর্তমান যুগে কিন্তু তারা নিজেরাও অনেক সচেতন হয়েছেন। আমাদের কাছে অনেক রোগী আসেন এখন এই নাক ডাকা নিয়ে, এবং নাক ডাকার ফলে যে কুফলগুলো সেগুলোর কারণে আমাদের কাছে আসে, পরে আবিষ্কৃত হয় যে নাক ডাকা ইজ দ্য কজ। আমাদের দেশে ট্র্যাডিশনালি আপনি জানেন কুম্ভকর্ণের ঘুম, বা মানুষ নাক ডেকে সরিষার তেল দিয়ে, সরিষার তেল নাকে দিয়ে ঘুমানো, অর্থাৎ এইটাকে একটা পজিটিভ সেন্সে চিন্তা করা হতো। কিন্তু এই নাক ডাকার কারণে কিন্তু আমাদের যে ব্লাড প্রেশার, হাইপারটেনশন যেটা হয়, এটা কিন্তু নাম্বার 1 কজ হচ্ছে এখন নাক ডাকা। আপনার স্ট্রোক, হার্ট অ্যাটাক, ডায়াবেটিস, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, বিবাহ বিচ্ছেদ বা ম্যারিটাল ব্রেকআপ এতটাই গুরুত্বপূর্ণ বিষয়। সোশ্যালি এটা নুইসেন্স তৈরি করে, এবং শারীরিকভাবেও তার নানা রকম বিপত্তি হয়। সবচেয়ে শেষে যেটা বের হয়েছে সেটা হলো নাক ডাকার কারণে আপনার ডায়াবেটিস হয়। এর আগে তো হার্ট ডিজিজ, নাক ডাকা থেকেও ডায়াবেটিস হয়, সেটি তো একেবারে নতুন একটা কথা মনে হলো। এক্স্যাক্টলি। তো আপনার এই নাক ডাকার যে কুফলগুলো, এগুলো মানুষের সামনে বর্তমানে প্রতিভাত হওয়া শুরু করেছে। এবং আপনি জানেন যে যদি কোনো ড্রাইভার নাক ডাকে, তার লাইসেন্স কেড়ে নেওয়া হয়, অর্থাৎ সে নাক ডাকা কারেকশন করবে, তারপর সে করতে পারে। কারণ নাক ডাকার জন্য তার রিফ্লেক্স নষ্ট হয়, সারাদিন ঘুম ঘুম ভাব থাকে, স্টিয়ারিংয়ের উপরেই মানুষ ঘুমিয়ে পড়ে, তাকে বিমান চালাতে দেওয়া হয় না, তাকে কোনো মেশিনারি চালাতে দেওয়া হয় না, মানে সে ফিজিক্যালি আনফিট হয়ে যায়। এবং এইভাবে নাক ডাকা কিন্তু আমাদের অনেকভাবে ক্ষতি করতেছে স্বাস্থ্যগতভাবে। এই সচেতনতাটা আমাদের বাড়ানো দরকার। আচ্ছা, তো আপনাদের কাছে যখন এই জাতীয় সমস্যা নিয়ে যায়, বা আপনি যেটি বলছিলেন যে জটিলতাগুলো একটা সময় ওই কুফলগুলো নিয়ে হয়তো যাচ্ছে, পরে দেখা গেল যে সোর্সটা হচ্ছে নাক ডাকা, তখন আপনারা এক্সক্লুড করেন যে আসলে এই কারণেই হয়েছে সমস্যাগুলো। পরবর্তীতে আপনাদের পরামর্শ বা চিকিৎসাটা নির্ধারণ করে কিসের উপরে? আমরা প্রথমেই তার ফিজিক্যাল এক্সামিনেশন করি, অর্থাৎ তার নাকে কোনো সমস্যা আছে কিনা, নাকে টার্বিনেট বা নাক বাঁকা আছে কিনা, গলা, টাং বেজের ভলিউম কিরকম এটা আমরা দেখি, প্যালেট লম্বা কিনা এটা দেখি, গলার মধ্যে কোনো টিউমার বা অন্য কিছু আছে কিনা সেটা দেখি, তার বয়সটা দেখি, তার গঠনগত কোনো সমস্যা থেকে নাক ডাকাটা হচ্ছে কিনা, আচ্ছা, তার শ্বাসনালীতে কোনো রকম কোনো বাধা আছে কিনা সেটা আমরা দেখি। এবং আমরা প্রথমেই তার একটা স্লিপ
টেস্ট করাই, যেটাকে বলি আমরা পলিসোনোগ্রাফি। এই পলিসোনোগ্রাফি করলে আপনার মাইল্ড, মডারেট বা সিভিয়ার কোন ধরনের নাক ডাকা সেটা বোঝা যায়, কোন লেভেলে নাক ডাকা সেটা বোঝা যায়, সাইট অফ অবস্ট্রাকশন, আচ্ছা কোন সাইটে অবস্ট্রাকশনটা হচ্ছে। আরেকটা জিনিস আমরা দেখি যে কজটা কি, অর্থাৎ এটার কারণটা কি। এটা ওবেসিটির জন্য হচ্ছে, তার হাইট ওয়েট ইন্ডেক্সে ম্যাক্সিমাম কেসে কিন্তু ওবেসিটির জন্য ওবেসিটি একটা হয়। বড় কারণ, হ্যাঁ। এবং অনেক কেসে আপনার অ্যালকোহল, যারা ক্রনিক অ্যালকোহল ইউজার, স্মোকার, তাদের হতে পারে। যারা স্লিপ ডিপ্রাইভেশনে থাকেন, রাত জেগে কাজ করেন বা ক্রনিক্যালি ঘুম কম হয়, যেমন অনেকক্ষণ গাড়ি চালাচ্ছেন কিন্তু উনি ঘুমাচ্ছেন রাতে 2 ঘন্টা বা 3 ঘন্টা কাজ করছেন, এই 6 ঘন্টা ঘুমের কম যিনি ঘুমাবেন তার নাক ডাকতে পারে। তো কি কারণে নাকটা ডাকছেন সেটা গুরুত্বপূর্ণ, এবং সেইটাকে কজটা দেখে আমরা কারেকশন করার জন্য বিভিন্ন মেথড বা সার্জারি অ্যাপ্লাই করি। আর বাচ্চাদের ক্ষেত্রে আমি একটু বলে নেই, হ্যাঁ, বাচ্চাদেরও কিন্তু দেখছি আমরা, কিন্তু একসময় বাচ্চাদের এই জিনিসটা খেয়াল করতাম না, এখন কিন্তু দেখতে পাচ্ছি। এক্স্যাক্টলি সো। আমি প্রথম এটা ট্রেনিং করি ইউএসএ তে, ব্রুকডেল মেডিকেল ইউনিভার্সিটি সেন্টার। তাদের একটা বড় 14টা মেশিন দিয়ে তাদের একটা এই স্লিপ সেন্টার আছে। আচ্ছা, তো ওইখানে আমি দেখলাম যে আপনার মানুষ যে মানে আমরা যে দেশে যে অ্যাডিনোটনসিলেক্টমি করি বাচ্চাদের, ওখানে ম্যাক্সিমাম অ্যাডিনোটনসিলেক্টমি হচ্ছে ফর ডিউ টু স্লিপ অ্যাপনিয়া। ও আচ্ছা। তো বাচ্চাদের জন্য এটা খুবই ভয়ঙ্কর, কারণ আপনি জানেন যে বাচ্চার যদি বাতাস কম যায় ব্রেনে, মানে লাংসে যদি বাতাস কম যায় তাহলে হিমোগ্লোবিনে অক্সিজেন কম যাবে, ব্রেনে অক্সিজেন কম যাবে। ব্রেনে অক্সিজেন কম গেলে বাচ্চার বুদ্ধি কমে যায়, বাচ্চার মেন্টাল এবং আপনার শারীরিক গঠন সাংঘাতিক রকম বাধাপ্রাপ্ত হয়। কাজেই স্লিপ অ্যাপনিয়া থাকার সাথে সাথে বাচ্চাদের অ্যাডভান্স অপারেশন করে দেওয়া হয় ওখানে। আচ্ছা, বাচ্চাদের স্লিপ অ্যাপনিয়াটাও কি একইভাবেই ডায়াগনোসিস করা হয়? না, তাহলে বাচ্চাদের স্লিপ অ্যাপনিয়ার ক্ষেত্রে মায়েদের যে বাচ্চা মুখ হা করে ঘুমায় কিনা, তার ঘুমের সময় শব্দ হয় কিনা, সেগুলো আমরা দেখি, ক্লিনিক্যালি বেশি দেখি। আমরা স্লিপ টেস্ট সাধারণত করি না। আচ্ছা, এবং বাচ্চাদের এই যে অ্যাডনোটনসিল আছে কিনা একটা সিম্পল এক্সরে, নাজোফ্যারিংস ল্যাটারাল ওপেন মাউথ ভিউ করলেই কিন্তু এটা দেখা যাচ্ছে। কাজেই বাচ্চাদের ক্ষেত্রে আমরা অত সব টেস্টের দিকে যাই না, আমরা স্টেট কার্ড ডায়াগনোসিস করি, স্টেট কার্ড সার্জারি করে দিই। আপনি জানেন যে অ্যাডনোটনসিলাইটিস ইটসেলফ ডিমান্ডস সার্জারি, অবশ্যই ইজ ইন্ডিকেশন ফর সার্জারি। সো আমরা, এবং আরও পিকুলিয়ার হচ্ছে যে বাচ্চাদের নাক ডাকা ইনস্ট্যান্ট ভালো হয়ে যায় অ্যাডনোটনসিলেক্টমি করার পরে। তার মানে বাচ্চাদের নাক ডাকার প্রধান কারণটাই হচ্ছে অ্যাডেনয়েড এনলার্জ। 99%। আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে আমি একটু বড়দের ক্ষেত্রে আবার চলে আসি, যে যখন অ্যাডাল্ট পার্সনদের আপনারা সার্জারি করার পরামর্শ দেন, তো সেক্ষেত্রে সেই সার্জারিটা করার পরবর্তীতে কি 100% কিওর হয়ে যায়? না, ডেফিনেটলি না। আচ্ছা সার্জারি ইজ অ্যাডজাঙ্ক্ট, সার্জারি মূল চিকিৎসা না। আচ্ছা, আপনার কোনো ব্যক্তির যদি নাক ডাকা থাকে, তার যদি ইউভুলা বড় থাকে, তাহলে আমরা ইউভুলাটা ট্রিমিং করে দিলে কিছুটা বেনিফিট পায়। টাং বেস থেকে একটু ভলিউম যদি কমায় দিই আমরা, টাং বেস ভলিউম রিডাকশন বলি আমরা, অথবা ইউ3পি ইউভুলো প্যালাটো ফ্যারিঙ্গোপ্লাস্টি আমরা যদি করি, তাইলে তার ওই জায়গার এয়ারওয়েটা একটু বড় হয়, ফলে বাতাসটা ভালো যায়। কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে নাক ডাকার মূল কারণ হচ্ছে তার বডি মাস ইন্ডেক্স, যেটা হাইট ওয়েট ইন্ডেক্স, সেটাতে তার বেশি হওয়া, বডি তারতম্য থাকা। সেকেন্ড কারণ হচ্ছে কিছুটা লাইফস্টাইল অ্যাডজাস্টমেন্ট। এই দুইটা কারণ যদি আপনি তার অ্যাড্রেসেবল লেভেলে না নিয়ে আসেন, আপনার ট্রিটেবল লেভেলে না নিয়ে আসেন, তারপর যতই সার্জারি করেন, যা কিছুই করেন, টিকবে না। আমরা যেটা করি যে আপনার যখনই পেশেন্ট আসলো, আসার পর আমরা দেখি যে কোন টাইপের, এটা কি অবস্ট্রাকটিভ, সেন্ট্রাল অথবা মিক্সড ভ্যারাইটি, এটা মাইল্ড, মডারেট অর সিভিয়ার। আগে স্টেজিংটা করেন, কোন অবস্থায় আছে সেটা আগে বের করেন। তারপর আমরা তার লাইফস্টাইল মডিফিকেশনের জন্য বলি, ওয়েট রিডাকশনের জন্য বলি, অ্যাসিডিটি একটা কজ, স্লিপ পজিশন, রাতে কিভাবে ঘুমাচ্ছেন উনি, সেটা একটা গুরুত্বপূর্ণ কজ। সেগুলো আমরা কারেকশন করার চেষ্টা করি। যদি এগুলোতে কারেকশন না হয়, 3 থেকে 6 মাস আমরা এই চিকিৎসাগুলো করতে থাকি, তার ওজন রিডাকশন। তার মানে শুরুতে আপনার সার্জারিতে যান না? নেভার। আচ্ছা। এবং এটা করা উচিত না। এবং সার্জারি করলেই যে 100% বেনিফিট হবে তাও কিন্তু না। সার্জারি করলে কিছুটা বেনিফিট হয়, এর সাথে তাকে এক্সারসাইজ করা রেগুলার, কোনো আগলি যদি কোনো আননেসেসারি হ্যাবিট থাকে, স্মোকিং, অ্যালকোহল, সেগুলোকে বন্ধ করা। আপনি রেগুলার এক্সারসাইজ করলে কি হবে, তার মাসেল টোনটা ভালো থাকবে। আপনি জানেন যে রাতে ঘুমানোর পরে কেন নাক ডাকে, আমরা যখন কথা বলছি বা আমরা যখন চলাফেরা করছি তখন কেন নাক ডাকে না,
কারণ তখন মাসেল টোনটা অ্যাক্টিভ থাকে। অ্যাক্টিভ থাকে। তার মানে হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন Is the number one treatment. নিজের এই যে বলছিলেন যে বডি মাস ইনডেক্স, সেটি এগুলো মেনটেন করার কোনো বিকল্প নেই, সেগুলো অবশ্যই করতে হবে। সেটি অপারেশনের আগে হোক অথবা অপারেশন করার পরে হোক, সেটি মেনটেন করতেই হবে। আমরা সাধারণত অপারেশন করার আগেই এটা করতে বলি। যদি এটাতে কারেকশন হয়ে যায় তাহলে আপনার অপারেশন করা লাগছে এবং না। অপারেশন যদি প্রয়োজন হয় তার পরবর্তীতেও তো সেটি আপনারা মেনটেন করতে বলবেন, করতে তখন বলবো। কিন্তু কিছু অবশ্যই। পরামর্শ থাকে আপনাদের। আরেকটা ওয়ে আউট আছে, সেটা হচ্ছে সিপ্যাপ মেশিন বা বাইপ্যাপ মেশিন। এটা নাকে লাগিয়ে একটা ছোট্ট একটা মাস্ক দেওয়া হয়, আপনার ওই মেশিন দিয়ে টাইট্রেশন করে আমরা দেখি কত প্রেসারে উনি নাক ডাকেন না। আচ্ছা, তার মানে এই পদ্ধতিগুলো অবলম্বন করলে একটা সময় অবশ্যই ভালো থাকতে অবশ্যই পারবেন ভালো থাকা সম্ভব। আমরা আশা করব এই বিষয়গুলো আমাদের যারা সাধারণ দর্শক আছেন বা যারা সমস্যা আছে তারা দ্রুতই তার চিকিৎসা করিয়ে নেবেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ এনটিভিকেও। প্রিয় দর্শক, আমরা শুনছিলাম একটি সাধারণ সমস্যা, নাক ডাকা সমস্যা, স্লিপ অ্যাপনিয়া যেটিকে বলা হয়। কিন্তু এই সাধারণ সমস্যাটা একটা সময় গুরুতর হয়ে যায় যদি সচেতন না থাকা হয়। তাই আশা করছি এই সমস্যা যদি কারো হয়ে থাকে, দেরি না করে, একদম দেরি না করে সমাধান কিন্তু দ্রুত করিয়ে নেবেন। দর্শক, স্বাস্থ্য প্রতিদিন সম্পর্কে যদি কিছু জানার থাকে কিংবা কোনো পরামর্শ যদি দেবার থাকে আমাদের জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক স্বাস্থ্য প্রতিদিন, এনটিভি, বিএসসি ভবন, 7 তলা, 102 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারণ বাজার, ঢাকা 1215। ফ্যাক্স 914338 থেকে 7 পর্যন্ত, অথবা ইমেইল করুন স্বাস্থ্যপ্রতিদিন@ntvbd.com এই ঠিকানায়। দর্শক, আপনার প্রিয় অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ ওয়েব পোর্টাল www.ntvbd.com। এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকাল আবারও দেখা হবে ঠিক একই সময় এনটিভির পর্দায়।